না এখন ফোনে চলছে না। चलो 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 आस्ते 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 माँ আমার তাকাও এবার এবার ওর ক্যামেরা করা যায়নি পাইছিলাম এই গরম রয়েছে
এই পাখি 11,000 টাকা দিয়ে কিনেছে রিংনেট। হলুদ পাখি আসলে সে লোকটা একটা ভদ্র মৃত্যু কথা এই বোন বিড়াল খুব চিন্তায় আছে। এই এটা অটো ও করতেছে কেন? এক্সারসাইজ খুব হিংস্র মনে হচ্ছে। হ্যাঁ সুন্দর পাখি না।